আজ হচ্ছে রেজাল্ট বেরোনোর দিন। কার রেজাল্ট ভাবছো তো? ঠিক জানতে পারবে। যাই হোক, সকাল সকাল উঠে ভেবে নিলাম অনেক কাজ করব আজকে, পড়লামও কিছুটা। আর যাই হোক, এই রেজাল্টের জন্য আজকের দিনটা ছুটি পাওয়া গেছে। আর ছুটির দিন তো আমার রান্না করাটা ম্যান্ডেটরি। তো কিছুটা রান্না করলাম, করার পর আমার বিড়ালের একটুখানি ফটোশ্যুট করে নিলাম তার মাঝখানে। তারপর রান্না শেষে আমি একটু নিজের রূপচর্চা এবং নিজের চুলের চর্চা করে নিলাম। তারপর টিভিতে খবরের চ্যানেলে কার্টুন দেখতে দেখতে খেয়ে দিয়ে রেজাল্ট শোনার পর ছাদে গিয়ে বুঝতে পারলাম কেউ একটা কাঁদতে চলেছে। তারপর কান্না শুরু হতে নিচে নেমে টানা ঘুম দিলাম। তারপরে রেজাল্টের দিনের স্পেশাল মিমস দেখতে দেখতে বাকি সময়টা ল্যাদ খেয়ে নিলাম। আজকের মতো এইটুকুই। আবার কোনো যুগ পরে ছুটি পেলে আমি আবার একটা ব্লগ বানাবো, আবার ছাড়বো। দয়া করে একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।